হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই এই মুহূর্তে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবারও একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা জিক্সার এফআই এবিএস নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে ইঞ্জিন নিয়ে, ইঞ্জিন সম্পর্কে যাদের একটু ধারণা কম তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা বানানো হচ্ছে। তো এই বাইকটার সাউন্ড খারাপের কারণে আজকে আমাদের কাছে এসেছে। এই বাইকটার সাউন্ড ইঞ্জিন থেকে, এটা তো এফআই বাইক, তারপরেও গাড়ি অফ হয়ে যায়। আরপিএম স্লো আরপিএমে থাকা অবস্থায়, রেসে দাঁড়ানো থাকা অবস্থায় গাড়িটা অফ হয়ে যায়। এই অফ হয় কী কারণে আর গাড়ির সাউন্ড খারাপ হয় কী কারণে, এগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন শুরু শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা সর্বপ্রথমে বাইকটা আগে খুলেছিলাম, মোবিল টোবিল চেঞ্জ করবো এরকম অবস্থায়। তো বাইকটা আমরা খুলেছিলাম, খোলার পরে আমরা রোকারের মাপটা চেক করছিলাম। ফিলার গেজ দিয়ে চেক করার পরে আমরা দেখলাম যে না, রোকারের মাপ তো অ্যাকুরেট আছে, তাহলে সাউন্ড খারাপ হওয়ার কারণ কি। তারপর দেখলাম টাইমিং সেন, এই যে টাইমিং সেনটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গ্যাপ। আমরা টাইমিং সেনটা চেঞ্জ করব বলে পরিকল্পনা করতেছি, টাইমিং সেনটা চেঞ্জ করব, এই জন্য আমরা খুলতেছিলাম। এই খোলা অবস্থায় দেখতেছিলাম, এই যে ক্যাম দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে ক্যাম আছে, এই যে ভিতরে ক্যামে এই যে দেখতে পাচ্ছেন দাগ, এই যে ক্যামের ভিতরে স্পট আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এটা খোলার পরে আপনাদেরকে দেখাবো। তো যারা বলেন যে বাইকের সাউন্ড খারাপ হয়, রোকার ইঞ্জিনের মাপ সব কিছু ঠিক আছে, তারপরেও কেন সাউন্ড খারাপ হয়, তো তারা এই ভিডিওটা দেখবেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। তো ভিডিওটা না টেনে অবশ্যই অবশ্যই পুরোটা দেখবেন। আমরা খোলার পরে আপনাদেরকে দেখাবো যে ক্যামের কি অবস্থায় আছে, আর গাড়িটা পুরা রেডি করার পরে আপনাকে আবার একটা গাড়ির সাউন্ড অবস্থায় রিভিউ দেবো যে গাড়ির সাউন্ডটা কি অবস্থায় এখন। ততক্ষণ সাথে থাকবেন। আমরা এই বাইকটার ক্যাম শ্যাফট ট্যাপ এগুলো সব খুলে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন খুলেছি এগুলা। টাইমিং সেন্টার বের করে নিয়ে এখন টাইমিং সেন্টার আমরা বের করবো। এই যে ক্যামটা আপনাদেরকে আগে দেখাই। যারা বলেন যে গাড়ির সব কিছুই ঠিক আছে, টাইমিং সেন, রোকার মাপ, এক্সাস্ট এগুলো সব ঠিক আছে, কিন্তু গাড়ির সাউন্ড তারপরেও ঠিক হচ্ছে না, এটার কারণ কি, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো হচ্ছে। এই যে দেখেন, এই ক্যামটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ক্যামটা একটুখানি গ্যাপ হয়েছে, এই যে দেখেন, এই যে গ্যাপ, এই যে দেখতে পাচ্ছেন একটুখানি না, এটা বরাবর অনেক বড়ই গ্যাপ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই গ্যাপটার কারণেই বাইকের সাউন্ড এখন খারাপ আসতেছে। আর এই গ্যাপটা তৈরি হওয়ার কারণ হচ্ছে এই বাইকটা আগে থেকে আমাদের কাছে সার্ভিস করানো হতো, কিন্তু হঠাৎ কোনো একটা কারণে আমাদের গ্যারেজ বন্ধ ছিল, উনি অন্য কোথাও সার্ভিস করাইছিল 2-3 বার। সার্ভিস করার কারণে অতিরিক্ত মাত্রায় টাইট করা হয়েছিল। এটা অতিরিক্ত টাইট করার কারণে ক্যামটা নষ্ট হয়ে গেছে। এখন তাকে অনেকগুলো টাকা গুনতে হচ্ছে। যারা, যদি কোনো মিস্ত্রি এই ভিডিওটা দেখেন তারা মাইন্ডে নেবেন না, বা তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি এটাও না। অনেকজনার এই রোকারের মাপটা জানা থাকে না, তারা একটু জেনে নিয়ে কাজগুলো করবেন, তাহলে বাইকেরও সেফটি, বাইকওয়ালারও সেফটি, আপনি যে কাজটা করবেন সেটাও মানসম্মত হবে। তো যারা জানতে চাইছিলেন যে এই সাউন্ডটা কী কারণে হয়, তারা অবশ্যই আশা করে বুঝতে পেরেছেন। আর যদি কারো কোনো এরকম সমস্যা হয়ে থাকে তাহলে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।